অনেক দিন আগের কথা। গ্রিন ভ্যালি নামে একটি গ্রাম ছিল, কিন্তু নামের সাথে তার কোনো মিল ছিল না, কারণ সেখানে এখন আর সবুজ নেই। The plants have dried up and turned yellow because it hasn't rained for a long time. Little Leo, হঠাৎ লিও দেখল এক অবাক কাণ্ড। পায়ের কাছে শুকনো মাটি থরথর করে কেঁপে উঠল এবং সেখান থেকে ঠিকরে বেরল নীল রঙের এক জাদুকরী আলো। চোখের পলকে মাটি ভেদ করে একটি নীল রঙের চাঁদা সোজা আকাশের দিকে উঠে দিল। লিও বুঝল এটাই মেঘেদের দেশে যাওয়ার রাস্তা। সে ভয় পেল না, সাহস করে লতা বেয়ে উপরে উঠতে শুরু করলো। উঠতে উঠতে লিও অনেক উপরে চলে এলো। তার গ্রামটিকে এখন ছোট খেলনার মতো মনে হচ্ছে। বাতাসের শো শো শব্দ ছাড়া আর কিচ্ছু নেই। অবশেষে ঘন মেঘের স্তর পার করে সে এক নতুন জগতে পৌঁছালো। সূর্যের আলো এখানে আরো উজ্জ্বল। লিওর চোখ ছানা বড়া। এ যে মেঘের রাজ্য। দূরে দেখা যাচ্ছে মেঘ দিয়ে তৈরি এক বিশাল। লিও পা ফেলার সাথে সাথে মেঘগুলো স্প্রিং এর মতো কাজ করছে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, এত সুন্দর জায়গায় কোনো শব্দ নেই, সব একদম শান্ত। হঠাৎ লিওর মনে হলো কেউ যেন তার পিছনে আছে। সে পেছনে তাকাতই দেখল মেঘগুলো নড়াচড়া করছে। ঝপ করে সাদা কিছু একটা তার সামনে এসে দাঁড়ালো। এ তো একটি কুকুর, কিন্তু সাধারণ কুকুর নয়, মেঘ দিয়ে তৈরি কুকুর। কুকুরটি লিওর মুখ চাটতে শুরু করলো। লিও হেসে গড়িয়ে পড়ল। সে আদর করে এর নাম দিল নিম্বাস। নিম্বাস লেজ নেড়ে লিওকে কিছু একটা দেখাতে চাইল। নিম্বাস দৌড়াতে দৌড়াতে লিওকে ইশারা করলো তার পিছু নিতে। তারা এক বিশাল মেঘের পাহাড়ের দিকে এগিয়ে গেল। পাহাড়ের আড়ালে উকি দিতেই লিও অবাক। সেখানে এক বিশাল দৈত্য অঘরে ঘুমাচ্ছে। ইনিই হলেন বৃষ্টির দৈত্য। উনি ঘুমালে বৃষ্টি বন্ধ থাকে। ওনার পাশে ওটা কি? একটা বিশাল ভাঙা অ্যালার্ম ঘড়ি। লিও বুঝল এই ঘড়িটা নষ্ট বলেই দৈত্যের ঘুম ভাঙছে না। লিও পা টিপে টিপে ঘড়িটার কাছে গেল। ভালো করে দেখে সে বুঝল সমস্যাটা কি। ঘড়ির একটি সোনালি চাকা বা গিয়ার নেই। কিন্তু এই আকাশের দেশে গিয়ার কোথায় পাওয়া যাবে? হঠাৎ নিম্বাস একটা জাদুকরী গাছের দিকে ইশারা করে লাফাতে লাগলো। লিও দেখল গাছের ডালে আটকে আছে একটি উজ্জ্বল তারা। আর মজার ব্যাপার হলো তারাটি দেখতে একদমই হারানো গিয়ারের মতো। কিন্তু গাছটা অনেক উঁচুতে। তাতে কি, নিম্বাস তো উঠতে পারে। লিও নিম্বাসের পিঠে চড়ে বসলো। বাতাসের বেগে উড়ে লিও হাত বাড়িয়ে খপ করে ধরে ফেললো সেই জল জলে তারাটি। পেয়েছি! Leo very carefully puts the star inside the clock. Immediately, tick, tick. ঢং শব্দের চোটে দৈত্যের ঘুম ভাঙল। সে দিল এক বিরাট হাই। ঝমঝম করে বৃষ্টি নামল। লিও গ্রামে ফিরে দেখল এক খুশির বন্যা। শুকিয়ে যাওয়া গাছগুলো আবার সবুজ হয়ে উঠেছে।